আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি নাক ডাকা বন্ধ করার ছোট্ট ডিভাইস। এই ডিভাইসের সাহায্যে আপনারা ঘুমের ঘোরে যিনারা নাক ডাকেন তাদের নাকের শব্দটাকে সাইলেন্ট করবে। সেই শব্দটা সাইলেন্ট করার জন্য এটা একটা সাইলেন্ট কার্যকর। আপনারা খেয়াল করে দেখুন যে আমি যদি আপনাদেরকে প্রোডাক্টটি খুলে দেখাই, একটি ইউজার ম্যানুয়াল দেখতে পাচ্ছেন। এটা একটা পড়ে নেবেন যে এটা কিভাবে ঘুমের ঘোরে নাক ডাকবে, সেখানে ব্যবহার করবেন। এটা এখানে লেখা আছে। ব্যবহার করা খুবই সহজ, কোনো কিছুই না। এটা সেই ডিভাইসটি, অ্যান্টি স্নোরিং এয়ার পিউরিফায়ার ডিভাইসটি। এই ডিভাইসটির যে দুটা পোর্ট আছে এটা নাকের মধ্যে দিয়ে ঘুমাবেন রাতে, তাহলে কি হবে আপনার শব্দটাকে সাইলেন্ট করবে। কিভাবে করবে, এই দিক দিয়ে ফিল্টার আছে, এই ফিল্টার দিয়ে বাতাস ভিতরে ঢুকবে আপনার নাকের ভিতরে এবং এই দিক দিয়ে বের করবে পিউরিফাই হয়ে। এটা যখন আপনি নাকের মধ্যে দুইটা দিয়ে ঘুমাবেন, তাতে কী হবে, আপনার নাকে দিয়ে ঘুমালে আপনার ফুসফুসে স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণে বাতাস আপনার ফুসফুসে যাবে এবং সেই প্রক্রিয়াতেই কিন্তু আপনার রোগটা আপনাদের ডাক্তাররা ভালো করবে। এটা প্রোডাক্টটি কিন্তু শুধুমাত্র শব্দটাকে সাইলেন্ট করার জন্য সাইলেন্সার, এটা অস্থায়ী, আপনার কোনো এটা রোগ নির্মূল করার কোনো কিছু না। এটা প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই অ্যান্টি স্নোরিং ডিভাইসটাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমি এই প্রোডাক্টটি কেনার জন্য লিঙ্ক দিয়ে দিব, এই প্রোডাক্টটি প্রাইস দিয়ে দিব। আপনার ভিডিওর ডেসক্রিপশানটা পড়ে আমাদেরকে অর্ডার করবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।